বৃহত্তর সিলেটের বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। এখনো পানিবন্দী হয়ে আছে কয়েক লাখ মানুষ, ফলে দুর্বিষহ জীবনযাপন করছে দুর্গতরা। বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ অব্যাহত আছে বলে জানিয়েছেন জেলা প্রশাসক। এদিকে পাহাড়ি ঢলে বান্দরবানের লামা সহ 7টি ইউনিয়নের নিচু এলাকা প্লাবিত হয়েছে। গৃহবন্দী হয়ে পড়েছে প্রায় 10,000 মানুষ। প্রতিনিধিদের তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট। গত কয়েকদিন ধরে সুরমা ও কুশিয়ারা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বৃহত্তর সিলেটের বন্যা পরিস্থিতির কোনো উন্নতি হচ্ছে না। তবে সোমবার রাত থেকে বৃষ্টি না হয় সিলেটের জকিগঞ্জ, ফেঞ্চুগঞ্জ, বিয়ানীবাজার, গোলাপগঞ্জ, উসমানীনগর, বালাগঞ্জ, কোম্পানীগঞ্জ উপজেলায় বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। পানিবন্দী হয়ে আছে কয়েক লাখ মানুষ। এসব দুর্গত মানুষদের দিন কাটছে অর্ধাহারে অনাহারে। ত্রাণের আশায় পথ চেয়ে থাকলেও দেখা মিলছে না কারো। যেখানে কাজ করতাম সেখানেও পানি, বাসাতেও পানি, থাকার জায়গা নাই। এবারে গরু ছাগলও তো ভালো যান না, খাবারেরও তো জায়গা নাই। বন্যার্তদের মাঝে সিলেটে এ পর্যন্ত 127 মেট্রিক টন চাল এবং নগদ 2,77,000 টাকা বিতরণ করা হয়েছে বলে জানিয়েছেন জেলা প্রশাসক। দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের মাধ্যমে প্রাপ্ত হয়েছে, সেটি আমরা যথাযথভাবে বন্টন করেছি। তবে বৃষ্টিপাত বন্ধ না হলে পরিস্থিতির উন্নতি হবে না বলে জানালেন পানি উন্নয়ন বোর্ডের এই কর্মকর্তা। কয়েক ঘন্টা কন্টিনিউ হয় তাহলে সেটা রান অফ যে সৃষ্টি হবে সেটাও সিলেট অঞ্চলের বন্যা পরিস্থিতিকে আবার পুনরায় অবনতির দিকে নিয়ে যেতে পারে। এদিকে পাহাড়ি ঢলে বান্দরবানের লামা পৌর এলাকা সহ উপজেলার 7টি ইউনিয়নের নিচু এলাকা প্লাবিত হয়েছে। মাতামুহুরী নদী, লামা খাল, ইয়াংসা খাল, বাঘাইছড়ি খাল ও পোপা খালে পানি বাড়ায় নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এতে গৃহবন্দী হয়ে পড়েছে 10,000 মানুষ। আমরা পানি উঠার দরুন অনেক কষ্ট আছি। অন্যদিকে তিস্তা নদীর পানি কমে যাওয়ায় লালমনিরহাটে বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। নিম্নাঞ্চলের পানি কমতে শুরু করেছে। তবে এখনো খুলে রাখা হয়েছে তিস্তা ব্যারেজের সবকয়টি স্লুইস গেট। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।